হ্যাঁ, ক্লাভিকল থেকে আমরা মিড ক্লাভিকুলার লাইন টানবো। এটা হচ্ছে মিড, আমাদের মাঝ বরাবর। হ্যাঁ, মিড, এটা হচ্ছে মিড ক্লাভিকুলার লাইন টানলাম একটা, ঠিক আছে। দুই সাইডে একটা মিড ক্লাভিকুলার লাইন টেনে নিলাম আর কি আমরা। হ্যাঁ, এই মিড ক্লাভিকুলার লাইন হচ্ছে আমাদের খুব ইম্পর্টেন্ট জোন, যেখান থেকে আমরা লাংসটাকে খুব ভালো মতো মানে অসকাল্ট করতে পারবো। অসকাল্ট মানে কি? শোনা, লাংসের সাউন্ডটা শুনতে পারবো, ঠিক আছে। কোথা থেকে? মিড ক্লাভিকুলার লাইন থেকে। মিড ক্লাভিকুলার লাইন একটা কমন লাইন, ঠিক আছে। এছাড়া আর কয়েকটা জায়গা থেকে আমরা দেখতে পারি মিড অ্যাক্সিলারি লাইন, একটু ল্যাটারালি শো। এই পয়েন্টটাকে কি বলে? ল্যাটারাল লাইন। হ্যাঁ, ল্যাটারালি শো যদি শোয়, এখানে আমরা একটা মিড অ্যাক্সিলারি লাইন টানবো একটা, ঠিক আছে। মিড অ্যাক্সিলারি লাইন, প্রথম কোন লাইন বলছি আমরা? মিড ক্লাভিকুলার লাইন। তারপর হচ্ছে মিড অ্যাক্সিলারি লাইন। হ্যাঁ, এছাড়া হচ্ছে আমরা রুগীকে বসাবো, ঠিক আছে। বসানোর পরে তুমি স্ট্রেট এভাবে থাকবে। হ্যাঁ, ঠিক আছে। আমরা যে এই যে এটা কি, হাড়ের নাম কি? স্ক্যাপুলা। স্ক্যাপুলার অ্যাঙ্গেল কয়টা? তিনটা। এটা হচ্ছে লেটারাল, মিডিয়াল আর হচ্ছে ইনফেরিয়র, ঠিক আছে। আমরা ঠিক ইনফেরিয়র মিডিয়াল অ্যাঙ্গেল থেকে ইনফেরিয়র অ্যাঙ্গেল পর্যন্ত এভাবে একটা দাগ টানবো, ঠিক আছে। দুই লাংসেও সেম। এই হচ্ছে আমাদের পয়েন্টগুলো। এখন আমরা স্ট্যাদোগুলো কোথায় সেট করবো? আমরা যদি পেছন থেকে নেই, একটা পয়েন্ট দেখতে পারি আমরা, এইখানে দেখতে পারি, এইখানে দেখতে পারি, এইখানে দেখতে পারি, ঠিক আছে। সেম এই জায়গায় এভাবে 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 এই জায়গার মধ্যে আমরা কি করব? স্ট্যাদোর চেস্ট পিসটা সেট করব। তারপর হচ্ছে ব্রেথিং সাউন্ড শুনবো। হ্যাঁ, পেশেন্টকে বলবো ব্রেথ নেন, ঠিক আছে, আবার ছাড়েন, ব্রেথ নেন, ছাড়েন, এভাবে আমরা দেখবো, ঠিক আছে। ক্লিয়ার? সামনেও সেম, সামনে শুয়ে পড়ো। এই জায়গায় আমরা কি করব? ব্রিথিং সাউন্ড এখান থেকে শুনবো, এখানে শুনবো, আবার এখানে শুনবো, এইভাবে সেম, ঠিক আছে। আবার লেটারালি আমরা আমরা কি করবো? এই স্টেজও সেট করবো, পেশেন্টকে বলবো শ্বাস নেন এবং ছাড়েন। এখন শ্বাস নেওয়া এবং ছাড়ার মাঝে আমরা কি শুনবো, আসলে কি শুনি ব্যাপারগুলো। হ্যাঁ, আমরা যেটা বলি যে লাংসের সাউন্ডগুলো শুনবো আমরা, তাই না? লাংসের সাউন্ড কয় রকম? 3 রকম। একটা নর্মাল, অ্যাবনর্মাল আর অ্যাডেড। নর্মাল, অ্যাবনর্মাল আর হচ্ছে অ্যাডেড সাউন্ড। অ্যাডেড মানে হচ্ছে যুক্ত হওয়া, ঠিক আছে। নর্মাল যে সাউন্ড, নর্মাল সাউন্ডকে বলে বেসিকুলার সাউন্ড। কি সাউন্ড? বেসিকুলার সাউন্ড। ভেসিকুলার, নর্মাল সাউন্ডের নাম কি? বেসিকুলার সাউন্ড, ঠিক আছে। বেসিকুলার সাউন্ডের স্ট্রাকচারটা কেমন হবে? বেসিকুলার সাউন্ডের স্ট্রাকচারটা হবে ইন্সপাইরেশন লং, অনেক বড়। হ্যাঁ, বড় শ্বাস নিবে, আর হচ্ছে মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, আবার শ্বাস ছেড়ে দিবে। লং ইন্সপাইরেশন এন্ড শর্ট এক্সপাইরেশন ইজ কল ভেসিকুলার সাউন্ড। ক্লিয়ার? বেসিকুলার সাউন্ড আমরা কোথায় শুনতে পারবো? পুরো লাংসের যে কোনো জায়গায় আমরা বেসিকুলার সাউন্ড চাইলে শুনতে পারি, ঠিক আছে। তারপরে কি শোনা যাবে? আরেকটা সাউন্ডের নাম হচ্ছে কি? অ্যাবনর্মাল সাউন্ড। অ্যাবনর্মাল সাউন্ডটার মধ্যে ব্রঙ্কিয়াল সাউন্ড, ব্রঙ্কিয়াল ব্রেথিং সাউন্ড নামে একটা সাউন্ড আছে। এটা কখনো কখনো কিছু এরিয়াতে আমরা নর্মাল বলে, যেমন হচ্ছে ট্রাকিয়াতে যদি শুনি নর্মাল, ঠিক আছে। এছাড়া কখনো কখনো নিউমোনিয়াতে বা সিওপিডি যদি আমরা পাই, তখন কি হচ্ছে? আমরা দেখবো যে ব্রঙ্কিয়াল সাউন্ড হচ্ছে। ব্রঙ্কিয়াল সাউন্ডের স্ট্রাকচারটা কেমন? নেওয়া এবং ছাড়া দুইটাই সমান। ইনস্পাইরেশন এবং এক্সপিরেশন বলে মানে ইকুয়াল, ঠিক আছে। ইনস্পাইরেশন যতটুকু নিবে, এক্সপিরেশনও ঠিক ততটুকুই থাকবে। ক্লিয়ার? ইনস্পাইরেশন এবং এক্সপিরেশন সেম থাকবে, ঠিক আছে। যেমন যদি আপনি শ্বাস যতটুকু নিবে ঠিক অতটুকুই ছাড়বে। আমরা যদি এখানে একটু করি, বেসিকুলার সাউন্ড। হ্যাঁ, বেসিকুলার সাউন্ড। বেসিকুলার সাউন্ডটা কি দাঁড়ালো? লং ইন্সপাইরেশন এন্ড শর্ট এক্সপাইরেশন, মানে নিঃশ্বাসটা বড় এবং ছাড়লো ছোট, এক্সপাইরেশনটা ছোট। তারপরে কি সাউন্ড পেলাম? অ্যাবনর্মালের মধ্যে কি ছিল? ব্রঙ্কিয়াল সাউন্ড, তাই না? ব্রঙ্কিয়াল ব্রেথ, ব্রঙ্কিয়াল সাউন্ড। হ্যাঁ, ব্রঙ্কিয়াল সাউন্ডের স্ট্রাকচারটা কেমন ছিল? এক্সপাইরেশন এন্ড ইন্সপাইরেশন সমান, দুইটাই সমান, মাঝখানে একটা গ্যাপ থাকবে। হ্যাঁ, কি হবে? এভাবে। হ্যাঁ, ক্লিয়ার? এটা আমরা কখন দেখতে পাবো? নিউমোনিয়ার ক্ষেত্রে।
নরমালি এই সাউন্ডটা অনেক সময় শোনা যায়, সেটা হচ্ছে ট্রাকিয়ার মধ্যে। যখন আমরা ট্রাকিয়াতে স্টেথোস্কোপ সেট করব তখন এই সাউন্ডটা শুনতে পারি, কিন্তু অ্যাবনর্মালি লাংস ফিল্ডের মধ্যে সাউন্ডটা পাই, এটা একটা অ্যাবনর্মাল সাউন্ড। ঠিক আছে, ব্রঙ্কিয়ালে পাবো আর হচ্ছে নিউমোনিয়া পাবো। আরে ব্রঙ্কিয়াল সাউন্ডটার নাম, তারপরে হচ্ছে ব্রঙ্কিয়াল প্রলং বা বেসিকুলার, সরি বেসিকুলার প্রলং। এই সাউন্ড স্ট্রাকচারটা কি? এই সাউন্ড স্ট্রাকচারটা হচ্ছে নিবে ছোট ছাড়বে বড়, নিবে ছোট ছাড়বে বড়। এটা বিভিন্ন রকম অবস্ট্রাকটিভ লাং ডিজিজ এরকম দেখা দিতে পারে। কখন? অবস্ট্রাকটিভ লাং ডিজিজ, যেমন সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ অথবা অ্যাজমা। ঠিক আছে, এগুলো আমরা কি দেখবো? নিতেছে ছোট ছাড়বে বড়, এবং কোনো গ্যাপ নাই, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, পিচ থাকবে না। ঠিক আছে, নো গ্যাপ। ক্লিয়ার তিনটা সাউন্ড? এর সাথে অনেক সময় যুক্ত হয় কিছু সাউন্ড, এটাকে বলা হয় অ্যাডেড সাউন্ড। কি বলা হয়? অ্যাডেড সাউন্ড। অ্যাডেড সাউন্ডের অনেকগুলো নাম আছে, যেমন রংকাই, হুইজিং, হ্যাঁ, ঠিক আছে। তারপরে হচ্ছে র্যাটলিং সাউন্ড, যেগুলোকে আমরা র্যাটলিং সাউন্ড নামে বলি। এগুলো হচ্ছে কি সাথে মিউজিকের মতো বাজবে, হয়তো বা আপনার এই দেখা যাচ্ছে বেসিকুলার সাউন্ড এর সাথে হয়তো বা কিছু একটা অ্যাড আছে, হয়তো বা আপনার ব্রঙ্কিয়াল সাউন্ড এর সাথে কিছু একটা অ্যাড আছে, এটাকে বলা হয় অ্যাডেড সাউন্ড। আমরা অ্যাডেড সাউন্ডের ক্রাইটেরিয়াগুলো নেক্সট দিয়ে আমরা এগুলো নিয়ে আস্তে আস্তে সামনের দিকে আগাবো, বুঝতে পারছেন? অ্যাডেড সাউন্ডগুলো শিখতে হবে। তো প্রথমে আপনি এই তিনটা সাউন্ড আগামী ক্লাসে একটু শিখে রাখবেন, যেমন হচ্ছে যে বেসিকুলার সাউন্ড, ব্রঙ্কিয়াল সাউন্ড, আর হচ্ছে ব্রঙ্কো বেসিকুলার সাউন্ড। ক্লিয়ার? সাউন্ড স্ট্রাকচারটা আমি আবার বলতেছি, বেসিকুলার সাউন্ড